আসসালামু আলাইকুম। জিএসএম হেল্পলাইনে আপনাকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি হাওয়াই PCTAL10 ডেডবোর্ড রিপেয়ার ফাইল। কোনো কারণবশত সে যদি ডেড হয়ে যায়, এই ফাইলটা আপনি 100% রান করতে পারবেন। এটার ভার্সন 9.1.0। ডিটেলস এনে দেওয়া আছে, এটাই ডাউনলোড লিঙ্ক, ডাউনলোড করতে পারবেন এখান থেকে। আর যদি কোনো জিএসএম ভাই হেল্প করতে চান, তাহলে এখানে আপনার রেজিস্ট্রেশন করে এখানে ফাইল হেল্প লিখে আপনি সার্চ পোস্ট করতে পারেন। ফাইল পোস্ট করলে আপনার কমেন্টে আপনার ফাইলের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। 10 মিনিটের মধ্যে আপনার ফাইলের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। মানে এখানে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে আপনি ফাইল পোস্ট করতে হবে। ফাইলের লিঙ্ক কী ফাইল লাগবে, কত ভার্সন লাগবে, আপনার সব ডিটেলস লিখে আপনি পোস্ট করলে 10 মিনিটের মধ্যে আপনার কমেন্টে আপনার ফাইলের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। 10 মিনিটের মধ্যে, বুঝতে পারছেন? যে কোনো ফাইল যারা আপনি লাগে আমাদের